তৎসঙ্গে তার পিয়ারা হাবিব আহমদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মোবারকে প্রেম ও ভক্তি রেখে বিশ্বের ওলি আল্লাহ গাউস কুতুব যেখানে শাহিদ আছে প্রত্যেকের রওজা মোবারকে প্রেম ও ভক্তি রেখে ভক্তি রাখি দেওয়ান রশিদের পাক দরবারে ভক্তি রাখি মৌলানা মনসুর শাহ উদিবাড়ি ভক্তি রাখি দেওয়ান জসিমের পাক রোহানি কদমে ভক্তি রাখি যে মাটিতে দাঁড়িয়েছে ভক্তি রাখি হাতে মাল আল সিস্তি নিজামীর রওজা মোবারকে ভক্তি রাখি আমার উস্তাদ গুরু মকরুম আলী দেওয়ান দরদী রোহানি কদমে উপস্থিত এই মঞ্চে উপবিষ্ট আছে আমার ভাইজান সিরাজ আল সিস্তি নিজামী আর হোসেন আমার নজরুল ভাই দরদীর প্রতি সালাম ভক্তি জানিয়ে উপস্থিত সাজাদপুর থেকে আগত আমার ছেলে সালাম আল সিস্তি নিজামী বাজানের প্রতি ভক্তি রাখি উপস্থিত আমার সাত্তার ভাইজানকে ভক্তি জানাই তৎসঙ্গে উপস্থিত বাউল আশেকান ধর্মপান মুসলমান ভাই পর্দা নিশিও মা বোনেরা সকলের প্রতি শতকোটি সালাম আসসালামু আলাইকুম। আমি একটু বিরক্ত করব আপনাদের তৎসঙ্গে সালাম জানাই আমার বাবু ভাইয়ের প্রতি এই দেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানি মিলিটারি আমাকে এলাকা দিয়ে ছিল কাশীনাথপুরের হাটে গেছে যাদের সানাল ধরে কয়েকজন মুরগি বেচার জন্য পার নিচে রশি দিয়ে দাঁড়ায় দাঁড়ায় প্রথমে এক ছেলে জিজ্ঞেস করছে যায়া হেলার কি তোমকে মুরগি কাটলা খিলায় তো ছেলেটা তো ওরা উর্দু কথা বোঝে না বাংলায় জিজ্ঞেস করছে তোরা মুরগির খাওয়াই তো উঠে কইছে স্যার আমি মুরগির চাউল খাওয়াই ওই কথা শুনে পাকিস্তানি মিলিটারি পাঁচার পর কয়েক খান দিছে বাঙালি ভাত পাই না আর তুই বেটা মুরগির খাওয়াই চাই সাইড আর একজন ওর জিজ্ঞেস করছে তুই মুরগিরে কি খাওয়াই তো চিন্তা করছে চাউলির কত গায়ে বাড়ি খাইছে ও সাউনা তো বোবো করলে কামই আমি আর চাউলির কথা বলবো না কইছে স্যার আমি খাওয়াই হইলো মুরগিরে গোপ ওর পাশার পর আর জোরে মারছে তুই খেল বেটা বাঙালি রুটি ভাই না তুই মুরগির গম খাওয়াই মাইরিয়া সাইডে একটা পোলা একটু সালা ওরে জিজ্ঞেস করছে এই তুই মুরগির কি খাওয়াইস বললো স্যার সকালবেলা ঘরতে মুরগি বাইরে হয় বিরাজ করে আসি আমার কাছে একটু কাজে নাস্তা দেও আমি দেখি যে নাস্তা দিলে কেমন নয় ওর হাতে দুইটি টেহা ধরে দেই ও হোটেলে যাই ইচ্ছা মতো নাস্তা করে কি নাস্তা করে ওই যান মুরগি যেহেতু ইচ্ছা মতো নাস্তা করে আমরাও আজকে আমাকে ইচ্ছা মতোই গান করব আমার বাজান কইছে ছোট্ট করে এটা বন্ধনা আসলে বন্ধনাটাই হলো মূল গান শুধু এই গানটা হলো গুরুমুখী বিদ্যা আর বন্দনাটা হচ্ছে ওলি আল্লাহদের স্মরণ গান আমার হয়ে গেছে আমি ছোট্ট একটি বন্দনা করব তারপরে দেখা যায় ওরে তুমি তো মালিকুল কাদির তুমি তো মালিকুল কাদির বানাও কা তোমাদের সব কি
তোমার লীলা কুদরতি আপন আল্লাহ বড়। এই মেন ভোকালের সাউন্ডটা আর একটু বাড়বে, আর একটু রিভাব দাও, একটু সিকুন করে দাও। গুনার খাতা মাফ করো আমার, তুমি তোমার কুল কাদি বানাও কাদু বাদে সাভকি। তুমি তোমার কুল কাদি বানাও কাদু বাদে সারে ভকি। তোমার লীলা কুদরতি আপার আল্লাহ পরোয়ার। গুনার খাতা মাফ করো আমার গো ভবে। গুনার খাতা মাফ করো আমার আল্লাহ পরোয়ার। গুনার খাতা মাফ করো আমার। নবীন নূর সৃষ্টি করে দিলে তারে করার করে। অবশেষে ময়ূর রূপ তাহার আমার মন। নবীর নূর সৃষ্টি করে দিলে তারে অবশেষে ময়ূর রূপ তাহার আমার মন। আবার লক্ষ লক্ষ বছর পরে বছর পরে দিলে তারে করার করে। লক্ষ বছর পরে দিলে তারে করার করে। অবশেষে ময়ূর রূপ তাহার গো মৌলা। অবশেষে ময়ূর রূপ তাহার আল্লাহ পরোয়ার। গুনার খাতা মাফ করো আমার। বেহেশতে হাওয়া তো নিষেধ করছে খাইতে গন্ধ। গন্ধ খায়া খাইল না বেহেশতে হাওয়া তো নিষেধ করে খাইতে গন্ধ। গন্ধ খায়া হইল গুনাহগার। হইল গুনাহগার গো মাওলা। অবশেষে হইল গুনাহগার আল্লাহ।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা বিবি তার তরিকা তার বিবি বন্দি দিলেতে করি বাবা তুমি আমার কেবলা বাবা পাকিস্তা থেকে রবি তোমার নামে গাইলাম সে খালির পাক দরবারে ভক্তি জানাই নত খান যাহা চাই বাবা তোর চরণ ধুলি চট্টগ্রাম মাঝ ভান্ডারি চরণে আমি তাহার ভক্তি রাখিলাম ওরে আমার সাথী শিল্পী সালাম তাহার দ্বারে আসসালামু আলাইকুম কয়া সালাম দিলাম তারে আমার জন্মস্থান ভাবনা দিলাম সাথিয়া হয় আমার পোস্তয় গৌরী গিরা রঘুদাউ ঠিকানা এখন আসল বাড়ির খবর কিন্তু কোথায় যেন লাগছে আমার আমি নাম ধরে যাই বলব কত অধমের নাম রফিক গুনাহগার গো মাওলা অধমের নাম রফিক গুনাহগার আল্লাহ পরোয়ার গুনার খাতা মাফ করো আমার ওরে গুনাহ খাতা মাফ করো আমার আমার মাওলা রে গুনার খাতা মাফ করো আমার ওরে আজ আমার গুনাহ খাতা মাফ করো আমার ওই আমার হাতে গোনার খাতা মাফ করো